শনিদেবের পাঁচালী গণেশ ও সর্বদেব দেবী বন্দনা। বন্দিলাম গণপতি গজেন্দ্র বদন, যে নাম স্মরণে সর্ববিঘ্ন বিনাশন। একদন্ত তুমি প্রভু চির ব্রহ্মচারী, সর্বয়ঙ্গ রক্তবর্ণ শ্বেতমুণ্ডধারী, সর্ববিদ্যা বিশারদ চতুর্ভুজকায়। হেরম্ব তোমার নাম সর্বশাস্ত্রে কয়, ইন্দ্র আদি সুরাসুর আদি আছে যত, সর্বদা তোমার পূজা করেন সতত। অতঃপর বন্দিলাম দেব নিরঞ্জন, ভূমিতে সাষ্টাঙ্গে লুটি তাহার চরণ। যার ইচ্ছায় এই সৃষ্টি হয়েছে সৃজন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। চন্দ্র সূর্য গ্রহ আদি বন্দিদি কপাল, বায়ু ও বরুণ অগ্নি যমরাজকাল। প্রধান দেবতা তুমি সর্বসিদ্ধিদাতা, বাধা বিঘ্ন বিনাশের তুমি বিধাতা। তুমি পূর্ণ ব্রহ্মপ্রভু তুমি নিরাকার, তোমার মহিমা প্রভু কি বলিব আর। পার্বতীর অঙ্গ হতে জনম লবিলে, গণরাজ হয়ে জনগণের রক্ষিলে। দিব্যযজ্ঞ উপবিত গলেতে তোমার, মুশিক বাহন ভব সর্বদেবসার। বন্দিলাম ত্রিনয়ন দুর্গার চরণ, সরস্বতীর পদে লইনু শরণ। লক্ষ্মীর চরণ বন্দি অতি ভক্তি ভরে, বৃন্দাবনে নতি করি বন্দিরাধিকারী। সর্বদেব দেবী পাদে করিয়া প্রণতি, সূর্যপুত্র সৈন্যেশ্বর কহিব ভারতী। শঙ্খনিধি সদাগরের উপাখ্যান। শঙ্খনিধি নামে এক বণিকত নয়, বিজয়নগরে বাস শুন মহাশয়। বাণিজ্য করিয়া বাস করিত যাপন, লাভ নাহি হয় সদা বিষাদিত মন। একবারে শত তরি সাজাইয়ে যত্নেতে, ভাগীরথী বক্ষ দিয়া যায় শহরেতে। একই স্থানে দেখে এক দ্বিজের নন্দন, সৈন্যেশ্বর পূজা করে লয়ে ভক্তগণ। বিনয় করিয়া শঙ্খনিধি জিজ্ঞাসিল, কার পূজা করো সবে বিস্তারিয়া বলো। বিপ্র বলে নাহি জানো বণিক নন্দন, ভক্তি ভরে করিতেছি শনির পূজন। সদাগর বলে শোনো দ্বিজের নন্দন, বাণিজ্যতে লাভ হলে করিব পূজন। বিপ্র বলে সৈন্যেশ্বর করিলে পূজন, সর্বকার্য শুভ হয় বেদেরও বচন। সদাগর বলে তবে বলো বিপ্রমণি, কি প্রকারে কি বিধানে পুজিব হে শনি। পূজাবিধি দ্বিজবর লিখি আজি দিল, সদাগরে শনি দেবে পুজিতে লাগিল। সদাগর তরিলে দেশে দেশে ভ্রমে, সেবার বাণিজ্যে লাভ হয় ক্রমে ক্রমে। অল্প দিনে বাণিজ্যতে বহু লাভ হইল, ইন্দ্র সমধন ঐশ্বর্য বাড়িতে লাগিল। শনির পূজাতে তার নাহি টলে মতি, সুখেরও নাহিক অন্ত যেন নরপতি। আত্মীয় স্বজন লয়ে নিত্য করে খেলা, শনির পূজাতে কিন্তু নাহি করে হেলা। নির্জনে বসিয়া সাধু শনি পূজা করে, তরি লয়ে পুনঃ বাণিজ্যতে যাত্রা করে। সমুদ্রের বুকে যায় তরি ভাসাইয়া, এ দেশ সে দেশ করি বেড়ায় ভ্রমিয়া। ধনৈশ্বর্য বৃদ্ধি পায় শনির কৃপায়, ধনৈশ্বর্যের সীমা নাই কি কব কথায়। এক গুণ শতগুণ বাড়িতে লাগিল, ধুলি স্পর্শে শোনা হয় ভাগ্য যে ফিরিল। সদাগর পুত্র মত্ত হইল ধনেতে, হইল তাহার কুত শনির পূজাতে। শনির পূজাতে তার নাহি লয় মতি, অমৃতেতে হইল যেন গরল উৎপত্তি। যে রাজ্যেতে সদাগর বাণিজ্যেতে ছিল, সে দেশের রাজগৃহে ডাকাতি হইল। ডাকাতি করিয়া চোর যা কিছু পাইল, অল্প মূল্যে সদাগরে বিক্রয় করিল। অল্প মূল্যে বহু দ্রব্য করিয়া ব্যাপার, আনন্দিত হইল সাধু কি বলিব আর। শনির চলনা বলো কে বুঝিতে পারে, গোয়েন্দা রূপেতে শনি ধরাইল তারে। শহর কোটালো বলে ওরে সদাগর, ডাকাতি করিয়া ফেরো দেশ দেশান্তর। এত বলি সদাগরে করিল বন্ধন, নৃপতির নিকটেতে দিল দর্শন। রাজা বলে যোগ্য শাস্তি দাও হে কোটাল, কারাগারে লয়ে বন্দি রাখো চিরকাল। রাজা গাই সেই দণ্ডে লয়ে সদাগরে, হস্ত পদে বান্দি তারে রাখে কারাগারে। সদাগর কারাগারে করে ক্রন্দন, অশ্রু জলে বক্ষ ভাসে নহে নিবারণ। আখি জলে সে তাবসী করে বিলাপ, শনিদেব রোষে তার এই পরিতাপ। কারাগারে সদাগরের বিলাপ। সদাগরে কান্দি কয় ঠেকিলাম ঘোর দায়, কারাগারে বুঝি প্রাণ যায়। সহে না যাতনায় আর কি রূপে হইব পার, কে বাঁচাবে এ ঘোর দায়। কোথা দেব সৈন্যেশ্বর তুমি হে কৃপা সাগর, তুমি ছাড়া মিত্র কেহ নাই। ভুলে তব শ্রীচরণ ঘটে এই অঘটন, রক্ষা মোরে করহ গোসাই। ধনী হয়ে অহংকারী তব পদ নাহি সরি, এই দশা ঘটিল আমায়। আমি অতিহীন মনা নিজ গুণে কর ক্ষমা, এই দুঃখে করো প্রভু পার। রাখো কিংবা ধ্বংস করো সদা কান্দে এই অন্তর, লহিলাম চরণে শরণ যদি দাও অব্যাহতি। তব শ্রী চরণে মতি কদাচ না হইবে কয়ান, দেহ প্রভু পদচ্ছায়া ছাড়িয়া দুস্তর মায়া। তব মায়া কে বুঝিতে পারে, অগতির গতি তুমি দয়া করো অন্তরে আমি। দাসী রক্ষা করো এই বাড়ি। শনির স্বপ্নাদেশ ও সদাগরের মুক্তি, দেশে আগমন ও শনি পূজা। এই রূপে সদাগর শনি স্তব করে, অশ্রু জল নয়নে ঝর ঝর ঝরে। দেখিয়া শনির দয়া হইল অন্তরে, চলিলেন সদাগরে মুক্ত করিবারে। সুখে নিদ্রা যায় রাজা পালঙ্ক উপর, স্বপ্ন চলে শনি দেব বলেন সত্তর। ওহে রাজা শুনো তুমি আমার ভারতী, শঙ্খনিধি সদাগরে দাও হে মুক্তি। অবিলম্বে মুক্ত করো আমার আজ্ঞায়, নতুবা বিপদ
বিপদে তুমি পড়িবে নিশ্চয়। স্বপ্ন দেখিয়া রাজা অতি ভীত হইল, শয্যা ত্যাজি কারাগারে তখনই চলিল। রাজা গিয়া বিনয়েতে সদাগরে কয়, তব অপরাধ কিছু নাহি মহাশয়, আনন্দেতে ফিরে যাও আপনার দেশে, এত কষ্ট পাইয়াছ মাত্র দৈব রসে। সদাগর বলে, রাজা তব দোষ নাই, সৈন্যেশ্বর কোপে আমি এত কষ্ট পাই। এবারে আমারে রাজা দেহ অনুমতি, শীঘ্র করি ফিরি যাই আপন বসতি। গৃহে মোর কিবা হলো কিছুই না জানি, দ্বারা পুত্র লাগি মোর আকুল পরাণী। প্রসন্ন হইয়া রাজা কোল দিল তাই, সত তরিল এ সাধু হইল বিদায়। সৈন্যেশ্বর শ্রীচরণ ভাবিতে ভাবিতে, অল্পকালে সদাগর ফিরিলা দেশেতে। গৃহে ফিরি প্রথমেই পূজে সৈন্যেশ্বর, জ্ঞাতি আরো বন্ধু সব লইয়া বিস্তর। নানা রূপে করে স্তব একান্ত মনেতে, ভক্তিতে প্রসাদ সব লয় বিধিমতে। সৈন্যেশ্বর কৃপা হইল তাহার উপর, সীমাহীন সুখ হইল পেয়ে শনিবার। আত্মীয় স্বজনে সবে করায় আহার, সৈন্যেশ্বর পূজা করে প্রতি শনিবার। ব্রাহ্মণ ও পণ্ডিত গণে দান করে ধন, অতঃপর সবে ভাই শুনো দিয়া মন। দুঃখ কষ্ট নিবারিতে সাধ্য আছে কার, শনিদেব রুষ্ট হলে কষ্ট যে অপার। এত এবে সবে ভাই হয়ে এক মন, প্রতি শনিবারে করো শনির পূজন। শনিশ্বর তুষ্ট হলে দুঃখ নাশ হয়, শনিদেব সর্বদাই তাহারে দেখয়। শনি যদি তুষ্ট হয় দুঃখ দূরে যায়, আপনি থাকেন শনি তাহারও সহায়। সেই জন্য বলি শনির ভাব শ্রীচরণ, শনির কৃপায় সর্ব দুঃখ বিমোচন। শনিশ্বরের মাহাত্ম। শনির মাহাত্ম কথা করিলে শ্রবণ, নবগ্রহে তুষ্ট করে সূর্যের নন্দন। এই গ্রন্থ খানি যার সদা গৃহে রয়, শনিদেব তুষ্ট সদা তার প্রতি হয়। তাই বলি ভক্তগণ করহ শ্রবণ, ভক্তি সহকারে গ্রন্থ করিবে পঠন। সমূহ বিপদ থেকে পাবে পরিত্রাণ, সর্বশাস্ত্রে এই কথা রয়েছে প্রমাণ। তিনি করি বিশ্বাসাত্ম শম্ভুনাথ কয়, শনি পদে মতি যেন সর্বদায় রয়। হরিধ্বনি করো সবে যত ভক্তগণ, শনির পাঁচালী কথা হইল সমাপন। ভাই শনিচরণ পিতে হরি বল, ভাই শনিচরণ পিতে হরি বল। ঠাকুর মশাই সুস্থ। আমাকে জল খাও।